বাবা আমার এখানে একটা গামছা ছেঁড়া আছে, আমি সেটা আসো খেলবো, খেলা হবে, খেলা হবে। এইটাও সম্ভব। ফ্ল্যাশব্যাক। টিডিং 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 পম পম টিডিং টিডিং। এই মোটা শরীরে আমি আর নাচতে চাই না। যাই হোক, আমি একটা নতুন চ্যালেঞ্জিং ভিডিও নিয়ে চলে এসেছি, যেটা তোমরা থাম্বনেল টাইটেল থেকে বুঝে গেছো। আজকে আমি করতে চলেছি, ভিডিওর মাধ্যমে দেখে নাও কি করতে চলেছি, আর তোমরা গুনে গুনে বলবে যে আমি কতবার করেছি, একবার কি 4 বার কি 10 বার কি 20 বার। ওকে, আমি নিজেও জানি না। আর হাজার যারা আমাকে চেনো না, আমি বলে দিই, আমি তানিয়া, তোমরা দেখছো তানিয়াস ব্লগ। ওয়েলকাম টু মাই চ্যানেল, লাভ ইউ। চলো আজকের ভিডিওটা দেখতে থাকো, আর সেই এনজয় করতে থাকো, হাসতে থাকো। তো চলো, এমন এমন ভিডিও দেখতে চাইলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল বাটনটাও প্রেস করে দাও। ওকে, তো চলো স্টার্ট। Five minutes later. বাবা একটু চিন্তা করো। रुको जरा, सबर करो। এখানে পালকগুলো তো উড়ে চলে গেল, পালকগুলো তো উড়ে চলে গেল। দেখতে পাচ্ছি, দেখো ফেলে দিই। তো চলো দেখতে থাকো। এইবারে ভালো হচ্ছে, তাই না? আগে যে একবার দুবার করেছি, সেইবারে ভালো হচ্ছিল না, এইবারে ভালো হচ্ছে। যত সঠিক বলেছেন। পারবো লং করার চেষ্টা করব, তো কতটা কি হয় দেখবে তোমরা, ঠিক আছে? চলো। তিনবার হয়ে গেছে অলরেডি, এইবারে ভালো হচ্ছে, আগের বারে পাচ্ছিলাম না। এই পালকটা যেটা পেলাম, সেটা ভাবলাম যে এটা কাজে লাগাই, তাই না? যতটা পারি ভিডিওটা লং করার চেষ্টা করবো, আর কতবার হয় তোমরা গুনে গুনে কাউন্ট করে বলবে, ঠিক আছে? তো তোমরা কিন্তু কমেন্ট করে বলবে আমি কতবার এখনো পর্যন্ত করেছি, ঠিক আছে? যতটা পারি চেষ্টা করছি করার। No, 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 no. তোমার তো দেখতে ভালো লাগছে না? আমার যে অবস্থা খারাপ হচ্ছে বুঝতে পারছি।
ও বাবা, ভিতরে কিন্তু সর্দি আছে, তাই জন্য হতো না, কিন্তু হতো না জিনিসটা। আগের দিন আমি একটা মিউজিকের সাথে সাথে ভিডিও করেছিলাম, তোমরা সেটা দেখোনি। যারা যারা দেখোনি সেটা দেখে নাও ঝটাপট গিয়ে। No, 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 no. কতবার হলো ফ্রেন্ডস? আমার এখানে একটা গামছা ছেঁড়া আছে, আমি সেটা কাজে লাগাচ্ছি না। बड़ा हरामी हो बेटा। কিছুতেই হচ্ছে না, আর একবার করবো, করার পর ভিডিওটা শেষ করে দেবো, অনেকটা লং হয়ে গেছে। ফাইনালি গাইজ আমার অবস্থা খারাপ হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। আর যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে তাহলে আমাকে সাপোর্ট করো, অনেক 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 লাইক করো, অনেক কমেন্ট করো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশ থেকে বেল বাটনটাও প্রেস করে দাও। তো চলো আজকের মতো টাটা, বাই বাই। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে। অবস্থা খারাপ হয়ে গেছে, টাটা। গলার সাউন্ডটা চেঞ্জ হয়ে গেছে কেমন। টাটা, দেখা হচ্ছে নেক্সট দিন পরের ব্লগ। ওকে।